আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এমবিডিআরই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমায় মিস করবে বলে, অল্পতে রাগ করি রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাব এটা কখনো ভাবিনি। আজ আমি কেঁদেছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। আমি ভুল করেও ভুল করিনি, তাই আমি অপরাধী। তুমি পথ দেখিয়ে পাশে হাঁটুনি, তাই এখন আমি একলা হাঁটি। সেদিন খুব খারাপ লেগেছিল, যেদিন বলেছিলে তোমার মাঝে কি প্রতিভা আছে, যে তুমি আমাকে ভালোবাসবে। কথাটা মনে পড়লে খুব কষ্ট লাগে। ভালো আছো জানি, ভালোই থেকো। আসবে তুই কবে পাগল তুই ফিরে, যদি কখনো আসিস ফিরে রাখবো তোরে অনেক সুখে। তুই সুখে থাকবে আর আমার ভালোবাসবে, পাগলি তুই শুধু ফিরে আয়। কিছু কিছু কথা আছে বলতে পারি না, অনেক কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, এমন একটা মনের মানুষ আছে ভুলতে পারি না। চুপি চুপি বলি তোমায় প্রিয়তম, আমায় ছেড়ে যেন যেও না দূরে, আজ তুমি আমার হৃদয়ের একমাত্র গহীন বনে, তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না এই ভ্রমণে। পাথর চাপা কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সে তো আছে বেশ সুখে, আর আমার কথা ভুলেই গেছে। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না, মিথ্যাটাই আজকের দুনিয়ার সবচেয়ে বেশি মূল্য দেয়। সত্যিটা কেউ বোঝে না, উল্টো অপমান পাওয়া যায়। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলে তুমি খারাপ।